দেখেন এটা হচ্ছে কি আমাদের 0, এটা হচ্ছে 1। তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক কত? এই পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 0, 1। এই পয়েন্টের স্থানাঙ্ক কত? 50,0, এখন এটা ছিল আপনার স্মল ডার্ট। আমরা y ইকুয়াল টু mx, m মানে কত? y1 মাইনাস y2 x1 মাইনাস x2 x প্লাস c। আমাদের এখানে y মানে হচ্ছে গিয়ে বেসিক্যালি মিউ স্মল ডার্ট। এখন দেখেন এটাকে যদি আমি 1 ধরি, এটাকে যদি 2 ধরি, y1 মাইনাস y2, তাহলে কত হবে? 1 মাইনাস 0, y1 মাইনাস y2 x1, তাহলে 0 মাইনাস 50 x প্লাস c। এখন এই যে ইকুয়েশন, এই যে মিউ ডি, এখানে যদি আমরা এই ইকুয়েশনটা যদি বসাই, এই যে ধরেন এটা অথবা যে কোনো একটা, ধরেন এটা যদি বসাই তাহলে y এর ভ্যালু 0, তাহলে আমরা লিখতে পারি 0 ইকুয়াল টু এই ইকুয়েশনটা বেসিক্যালি মাইনাস, আচ্ছা এটা একটু লিখে নিন, মিউ এস ডি ইকুয়াল টু মাইনাস x বাই 50 প্লাস সি। এখন এটা যদি বসাই তাহলে এটার ভ্যালু, মিউর ভ্যালু হচ্ছে 0 ইকুয়াল টু মাইনাস এক্স এর ভ্যালু কত? 50 ডিভাইডেড বাই 50 প্লাস সি। তাহলে সি এর ভ্যালু কত? 1 না? সি এর ভ্যালু কত? 1 না? স্যার এখানে সি কোনটা স্যার? কি সমস্যা আছে? এক্স এর জায়গায় 50 বসাবো, এটার জায়গায় 0 বসাবো, তাহলে সি ইকুয়াল টু আসবে হচ্ছে 1। তাহলে দেখেন আমরা লিখলাম হচ্ছে মিউ এস ডি ইকুয়াল টু মাইনাস এক্স বাই 50 প্লাস 1। এটা যদি আমরা একটু সলভ করি তাহলে লিখতে পাবো 50 মাইনাস এক্স ডিভাইডেড বাই 50। দেখেন আপনার এটা ইকুয়েশন, এইভাবে প্রত্যেকটা লাইনের জন্য ইকুয়েশন বের করতে হবে। স্যার এখানে এক্স এর ভ্যালু যে 50 বসাইলেন, এটা আপনি এটাও বসাতে পারেন, এটাও বসাতে পারেন। আমি ওইটা বসাই একটু দেখান স্যার, ওইটা বসাই একটু দেখান। হ্যাঁ দেখাই। এই যে এখানে যদি আমরা এই যে এখানে যদি মিউ, এই যে মিউ এর জায়গায় তাহলে কত বসাবো? 1 না? হ্যাঁ, মিউর জায়গায় 1। মিউর জায়গায় 1 ইকুয়াল টু এক্স এর জায়গায় কত? 0 প্লাস সি। তাহলে সি এর ভ্যালু কত? 1। তো সি এর ভ্যালু তো 1, এখানে হবে একই জিনিস। ওইভাবে বসাইলে হবে, এইভাবে বসাইলে হবে, যে কোনো একটা ভ্যালু বসালেই হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, থ্যাংক ইউ। এইভাবে আপনি যে কোনো ইকুয়েশন, যেমন ধরেন আমরা যদি এই লাইনটাকে যদি ধরি, এই লাইনের এই ভ্যালু কত?
50 এই ভ্যালু কত? 50 এটা কত? এটা এটা হচ্ছে হবে কি আমার 100,1 দেখেন ঠিক আছে 1 এই ভ্যালুটা কত? এই ভ্যালুটা 51 50 এই 50 না 50,1 51 তাহলে আমরা প্রত্যেকটা ইকুয়েশন বের করতে পারবো না সেম ভাবে? জি। স্যার আমি একটা দেখেছি স্যার, এটা হচ্ছে ওই মানে ওই ট্রায়াঙ্গুলার মেম্বারশিপ ফাংশনের মানে অন্যরকম করে আর কি স্যার, মানে এটা এরকম না। ওটা কি স্যার একটু অন্যরকম দেখাবো? আপনি অন্যরকম করে যদি বুঝেন আমার কোনো সমস্যা নেই। আপনাদের ক্ষেত্রে ওরকম কোনো রুল বলি নাই যে এই রুলের স্ট্রেংথ কত, আচ্ছা আমরা জাস্ট ওইভাবে আমরা পড়াই নাই। ওইটা হচ্ছে যারা ডিজাইন করবে মানে আরো এক্সটেন্সিভ লেভেলে ডিজাইন করবে তারা হচ্ছে ওগুলো করবে। আমরা এখানে পড়াচ্ছি হচ্ছে কি ফাজির একটা বেসিক মডেল কিভাবে কাজ করে। আপনি যেটা বলছেন মনে করেন একটা রুলে মনে করেন হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি ভ্যালু, আরেকটা মানে এন্ড ধরেন মনে করেন আরেকটার ভ্যালু হচ্ছে গিয়ে এটা। এদের থেকে আপনি মিন ভ্যালু যদি নেন তাহলে মনে করেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার মিন ভ্যালু। তো এর উপর বেস করে আমরা এইটুকু নিলাম। তো রুলের স্ট্রেংথ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে কি আপনার এরকম প্রত্যেকটা রুলের জন্য এই জিনিস বের করতে পারবেন কোনটার কন্ট্রিবিউশন বেশি, সে রুলের স্ট্রেংথ বেশি। এগুলো আপনাদেরকে আমরা পড়াইনি। আচ্ছা আমরা তাহলে স্যার ডিফাজিফিকেশনের সময় শুধুমাত্র ডিফাজিফিকেশন আপনাদেরকে আমরা অনেকগুলো মেথড পড়াইছি, ওই মেথড গুলো আপনারা পড়েন। আপনার দেখেন আপনার এখানে সিলেকশন হয়েছে মিডিয়াম কার? এই যে মিডিয়ামের দুইটা ইকুয়েশন আছে, একটা এটার জন্য একটা এটার জন্য, দুইটা ইকুয়েশন। এখন মিডিয়ামের যে ভ্যালু আপনার কাছে আসছে সেই ভ্যালু হচ্ছে গিয়ে 3/5। তাহলে আমি যে দুইটা ইকুয়েশন আছে এই দুইটা এটা একটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন। এখানে আমরা 3/5 দিছি, এখানে আমরা 3/5 দিছি, কারণ আমার মিউ এর ভ্যালু হচ্ছে 3/5 কিন্তু ইকুয়েশন হচ্ছে ডিফারেন্ট। তো এখান থেকে আমরা পাইছি হচ্ছে 16, এখান থেকে আমরা সলভ করে পাইছি 24, পরে আমরা অ্যাভারেজ করে অ্যাভারেজ টাইম বাই করছি। স্যার এখানে ডিফাজিফিকেশন হচ্ছে এই পার্টটা, শুধু এই পার্ট, এটা কিন্তু ডিফাজিফিকেশন না। দুইটা ভ্যালুকে এভারেজ করলে যেটা হয় ওইটা ডিফাজিফিকেশন। স্যার আপনি যদি একটু ব্যাকে যান এই ড্রয়িংটার, যে আপনি যে ইনপুটে দুইটা ফিগার দিলেন, আউটপুটে একটা দিলেন, আর আমাদেরকে যে দিলেন যে স্যার এটার কথা বলছেন, এখানে দুইটা আছে প্রথমটা স্যার আর আরো নিচে নামান স্যার। প্রথম ইনপুট 1 এর যে ফিগারটা প্রথম দিকে স্যার, আপনি শেষের দিকে যাচ্ছেন, প্রথম দিকে স্যার, এটা প্রথম, এটা প্রথম স্যার। এখানে যেটা স্যার ভার্টিক্যালি যেটা অ্যাক্সিস দিলেন, ওয়াই অ্যাক্সিসে 0 আর 1, এটা কি ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে কি তিনটাতে সেম হবে? আচ্ছা, ফাজির ক্ষেত্রে মিউ এর ভ্যালু হচ্ছে গিয়ে 0 থেকে 1 এর মধ্যে যে কোনো ভ্যালু। এখানে আমরা যতগুলো ভ্যালু মনে করেন এই ভ্যালুটা পিক করলাম, এটা 0 থেকে 1 এর মধ্যে, এই ভ্যালুটা পিক করলাম 0 থেকে 1 এর মধ্যে, আমরা যত ইনপুট নেই অথবা আউটপুট নেই কিন্তু অলওয়েজ 0 থেকে 1 এর মধ্যে তাকে রিপ্রেজেন্ট করি। হ্যাঁ স্যার, যে কারণে আমরা এখানে স্যার একটু যদি শেয়ার করি, আপনি এখানে যেভাবে ইনপুট 1 এবং ইনপুট 2 এবং আউটপুটে 0 থেকে 1 আমরা আপনি যে কাজটা দিচ্ছেন সেখানেও তাই করছি, কিন্তু যখন আমরা হরিজেন্টালি যাব, হরিজেন্টালি গিয়ে ওখানে ইনপুট একটা ছিল ওয়াটার লেভেলের ক্ষেত্রে আমরা 1 0 1 2 ধরছিলাম হরিজেন্টালি। ওটা কি সঠিক ছিল না ভুল ছিল, এটা একটু যদি বলতেন। ওইটা আমি করে দিব, আমি করে দেওয়ার পর ওটা দেখেন আপনারা। ওইখানে আমরা একটু বিব্রত হয়ে যাই যে আসলে ওই হরিজেন্টাল এই ভ্যালুটা বসাইতে একটু সমস্যা হয়ে যায়। আচ্ছা, ফাজিফিকেশনের ক্ষেত্রে আপনাকে ফাজিফিকেশন মেথডে আপনাকে এক্স অ্যাক্সিস এর ভ্যালুকে ওয়াই অ্যাক্সিসে কনভার্ট করতে হবে।
এখানে আমরা যা কিছু করছি প্রথম দিকে দেখেন, যা কিছু করছি এই এক্স অ্যাক্সিস এর ভ্যালুকে ওয়াই অ্যাক্সিস এ কনভার্ট করছি। দ্যাট ইজ ফাজিফিকেশনে দেখেন এক্স এর ভ্যালু বসাই আমরা ওয়াই এর ভ্যালু বের করছি। ডিফাজিফিকেশনে কিন্তু উল্টা, ডিফাজিফিকেশন হচ্ছে এটা কিন্তু ওয়াই এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু বের করে কিন্তু আমরা এক্স এর ভ্যালু বের করছি। স্যার এটা বুঝছি, যখন ওই হরিজেন্টাল ভ্যালুটা বসাইতে পারি তাহলে ইকুয়েশন গুলা বের করতে পারি, কিন্তু হরিজেন্টাল ভ্যালুটা বসাইতে গিয়েই একটু বিব্রত হয়ে যায় হরিজেন্টাল ভ্যালুটা কি হবে। ভার্টিক্যালটা ঠিক আছে 0 আর 1 বসছে, কিন্তু হরিজেন্টাল আমরা আচ্ছা, এটা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। যেমন আপনি বললেন ওয়াটার লেভেল, জি ওয়াটার লেভেল কেউ যদি বলে আমার ওয়াটার লেভেল 0 থেকে 10 এর মধ্যে, তাহলে ওটাই কারেক্ট। কেউ যদি বলে না আমি ওয়াটার লেভেল 0 থেকে 100 ধরবো, সেটাই কারেক্ট। ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কিন্তু এটা ফিক্সড কোনো ভ্যালু নাই। যেমন ধরেন ওয়াশিং টাইম, ওয়াশিং টাইম আমরা বুঝি 40 মিনিটের মধ্যে ওয়াশ করতে পারবো। কেউ যদি বলে আমি 30 মিনিট লিখবো, এটাও সমস্যা নেই। কিন্তু দেখেন ময়লার পরিমাণ 0% থেকে 100%, তেলের পরিমাণ 0% থেকে 100%, এটাকে আমরা পার্সেন্টেজে লিখছি, এটাকে আমরা কিন্তু টাইমে লিখছি, এটাকে আমরা টাইমে লিখছি। এটা হচ্ছে রিয়েল লাইফে যেরকম আপনি ওরকম চিন্তা করেই করতে হবে। এখানে স্যার আমরা যখন ওই ওয়াটার লেভেলটা ইনপুটে 0 1 2 ধরছিলাম তখন সির ভ্যালুটা মাইনাসে চলে আসছে স্যার। এখানে 0 1 2 কিন্তু ধরা যাবে না। জি স্যার, এই ভ্যালুটা কিন্তু আপনার একটু রিলেটিভলি বড় ভ্যালু ধরা লাগবে। এই জন্য আমাদের ভুলটা তাইলে এখানেই স্যার, আমরা এটা এটাই বড় ভ্যালু ধরা লাগবে। হ্যাঁ বড় ভ্যালু ধরলে আর মাইনাস আসবে না। ইয়েস স্যার, এখানে কোনো ভ্যালু মাইনাস আসতে পারবে না।